মাঝে মাঝে কিছু মানুষের উপর তীব্র রাগ হলে মনে হয় এরকম কাঠি দিয়ে ফুটো করে না রোস্ট করে দিই। সত্যি মুখে কিছু বলা যায় না যাতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একটু মজা করছিলাম, সিরিয়াসলি কেউ নেবেন না। তো আমি যেটা বানাতে চলেছি আপনারা প্লিজ দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার বা ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি প্রথমে একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে তাকে মাঝখান থেকে দুটো লেয়ার করে লম্বা লম্বা করে পিস করে নিয়ে প্রথম ম্যারিনেশনটা আমি পরিমাণ মতো নুন, লেবুর রস আর আদা রসুন বাটা দিয়ে 8 ঘন্টার জন্য ফয়েল পেপারে মুড়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আর অন্যদিকে আর একটা ম্যারিনেশনের জন্য বানিয়ে নিচ্ছি। তাতে দিচ্ছি জল ঝাঁকা দই 3 টেবিল স্পুন, 1 কাপ ফ্রেশ ক্রিম, 1 টেবিল স্পুন মতন কার্ডামম পাউডার, 1 টেবিল স্পুন ব্ল্যাক বা হোয়াইট পেপার পাউডার, 1 টেবিল স্পুন গরম মশলা পাউডার, পরিমাণ মতন সল্ট, পিঞ্চ অফ সুগার অপশনাল। সুগার দিলে কি একটু মিষ্টি মিষ্টি হলে এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগে। চপড ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে এবার এই যে আগের বার যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম এটাকে কি করতে হবে, এই মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে একদম আবারও 2 থেকে 3 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। ফয়েল পেপার দিয়ে মুড়তেও পারেন বা হাওয়া যাতে না ঢোকে সেরকম ঢাকা দিয়ে চাপা দিয়ে রাখতে পারেন। এরপরে কি করতে হবে, যেই স্টিকটার মধ্যে আমি প্রথমেই বললাম গেঁথে দিয়েছি সেইটাকে গাঁথার আগে 15 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখতে হবে। এগুলো তো জানাই ছিল না কিছু, দেখলাম হঠাৎ করে, দিয়ে দেখলাম ওখানে লেখা আছে যে ইউজ করার আগে 15 মিনিট সোক করতে হবে। তো চলুন সেটা করে ফেলি জলদি। এত বড় ছিল স্টিকগুলো, ওটাকে আমাকে কাটতে হয়েছে। কেটে আমি এইরকম প্লেটের মধ্যে জল দিয়ে সোক করে নিয়েছি। এবারে আমি নিজের ইচ্ছা মতো এগুলোকে ফুটিয়ে ফুটিয়ে গেঁথে নেব। আমি কোনো স্টিকে 2টো দিয়েছি, কোনো স্টিকে 3টে দিয়েছি। এগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো গাঁথতে পারেন। এরপর আমি প্রত্যেকটা এইভাবেই গেঁথে নিয়েছি। আমার ভিডিওগুলো কেমন লাগে কিন্তু জানাবেন, আমি কিন্তু অপেক্ষা করি আপনাদের কমেন্টের জন্য। তো দেখতে থাকুন পরপর যে কিভাবে কি করছি। এবারে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি, একদম লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। বেশি করে বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে কোনো গ্রিলিং মেশিনেও করতে পারেন বা বেকিং মেশিনে করতে পারেন। আমি নর্মালভাবে করেছি যাতে সবাই করতে পারে। তো আমি ভালো করে বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল বা ঘিও ইউজ করতে পারেন, তবে বাটারে দিলে কি হয়, গন্ধটা আর কি ভালো বেরোয়। এরপরে ভালো করে আমি ব্রাশ করে নিচ্ছি এবং আগে যে গেঁথে রাখা যে আমি এই যে স্টিকগুলো রেখেছিলাম এগুলোকে এবার একটা একটা করে এই বাটারের মধ্যে সটে করে নেব। হালকা ব্রাউন করে কিন্তু সটে করে নেব, বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর মাঝে মাঝে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এরকম হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তো কি তৈরি করেছি আপনারা নিশ্চয়ই দেখে তো বুঝতে পারছেন। তো তৈরি হয়ে গেল চিকেন রেশমি মালাই কাবাব। আপনারা আপনাদের স্টাইলে বানাবেন, তবে এইভাবে বানালে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই খেতে লাগে। তো সাথে ছিল গ্রিন চাটনি। চলুন টাটা, বাই বাই।